একসময় গাজীপুরের শ্রীপুরের ইজ্জতপুর রেল স্টেশন মানুষের পদচারণায় মুখরিত থাকত। চারিদিক উজ্জ্বল আলোয় জ্বলজ্বল করত। এখন এই স্টেশনে নেই বাড়তি আলো, নেই যাত্রীকুলীদের হাঁকডাক আর ব্যস্ততা। সেই সময়ের জাঁকজমক রেলওয়ে স্টেশনটি এখন পরিণত হয়েছে শুনশান নীরবতায় ভরা এক অন্ধকার ভুতুড়ে পরিবেশে। এ নিয়ে বিস্তারিত থাকছে বেঙ্গল নিউজ 24 এর আজকের প্রতিবেদনে। পরিত্যক্ত লাল ভবনটি একসময়ের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে এখনো জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। স্টেশনের পুরনো এ ভবনটির ছাদে জন্মেছে প্রচুর আগাছা, মূল ভবনে ধরেছে ফাটল, ওয়েটিং রুমের ছাদের প্লাস্টারও খসে খসে পড়ছে, মেঝে স্যাঁতস্যাঁতে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কায় ভবনের দোতলায় ওঠা বন্ধ করা হয়েছে। একসময়ের ব্যস্ত স্টেশন এখন গবাদি পশু ও খড়ি রাখার জায়গায় পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে 2010 সালে স্টেশনটি বন্ধ করে দেয় সরকার। একসময় যোগাযোগ ব্যবস্থার উন্নতি সহ ব্যবসা বাণিজ্যের প্রসার ও পণ্য পরিবহনের জন্য ইজ্জতপুর রেলওয়ে স্টেশন স্থানীয়দের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। স্থানীয়রা অনেকদিন ধরে স্টেশনটি সচল করার দাবি জানিয়ে আসলেও এখন পর্যন্ত কোনো অগ্রগতি দেখছেন না বলে জানান তারা। মনে করেন এটা অনেক মানুষ ইন্টারসিটি আটকাইছে, পরে কমলাপুরতে কই জামা করে দিয়ে আম গাড়ি চালু করাম, কিন্তু চালু তো কোন বছর করবো, আমরা মরে গেলে তবে স্থানীয় প্রশাসন জানিয়েছে তারা বিষয়টি রেলওয়ে কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করছে। 19বিংশ শতাব্দীতে ইংল্যান্ডের বিভিন্ন কোম্পানি ভারতবর্ষে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য রেলপথ চালু করে। তখন ব্যবসা বাণিজ্যের জন্য এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই গাড়ি একটা গাড়ি আইতো, আমরা ঢাকালে লয়ে যাইতাম, বেচা খায়া জীবন কাটাইতাম, মানে ওইটা আমাদের নাই। আমরা এখন কষ্টে মনে করি, আমি একটা চামড়ার ব্যবসায়ী ছিলাম, ডেলি চামড়া ফটো যাইতাম, বিকেলে আইতাম, আমার ডেলি 300 ব্যবহার হইতো। ওখানে আমার এইটা নাই, গাড়ি থাকবে না, চামড়া যাইতেও পারি না, ওখানে আমরা খুব কষ্টে আছি। আগে যেরকম থামতো খাইতে যাইতো আমাদের খুব সুবিধা আছে, কিন্তু ওখানে আমরা কষ্টে আছি। ওখানে যদি আবার ওই আগের মতনই হয়, আমরা আবার সুখের শান্তিতে বাস করতে পারবো। আমরা সবকিছু ব্যবসা বাণিজ্য সব সঠিক থাকবো। 1885 সালে পাট উৎপাদনে প্রসিদ্ধ গাজীপুরের শ্রীপুরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দিলে ইজ্জতপুর রেল স্টেশন ও রেলপথ নির্মাণ করা হয়। এখান থেকে প্রধানত কলকাতায় কাঁচা পাট পরিবহন করা হতো। আগে রেল স্টেশনে 13টি ট্রেন থামলেও এখন ভাওয়াল এক্সপ্রেস নামে একটি লোকাল ট্রেন ছাড়া আর কোনো ট্রেনই থামানো হয় না। শায়লা বিথি, বেঙ্গল নিউজ 24।